Hello viewers, Assalamu alaikum. This is RiFaT everything. Welcome back to my new episode video. Samsung refrigerator. বাজারে Samsung সাধারণত চার ধরনের ফ্রিজ লাইন আপ করে থাকে। At first, direct cooling 2, mono cooling 3, twin cooling 4। আজকে আমরা কথা বলবো mono cooling রেফ্রিজারেটর। mono cooling রেফ্রিজারেটর সাধারণত দুই ধরনের হয়। একটা আছে RT27 এবং একটা হচ্ছে RT29। যেটার ক্যাপাসিটি আছে RT27 এর ক্যাপাসিটি 253 লিটার এবং RT29 এর ক্যাপাসিটি হচ্ছে 275। RT27 এবং RT29 দুই ধরনের কালার ভেরিয়েন্ট করে থাকে। একটা আছে পেবেল ব্লু এবং আরেকটা হচ্ছে প্লাটিনাম ইনক্স। তাছাড়া স্যামসাং তাদের ফ্রিজের ডোরগুলো 7 লেয়ার প্রসেসের মাধ্যমে তৈরি করে থাকে। এর কারণে এটা রাস্ট ফ্রি এবং স্ক্র্যাচ রেসিস্ট্যান্ট। সাধারণতভাবে একটা ফ্রিজের দুইটা কম্পার্টমেন্ট হয়ে থাকে, একটা আছে ডিপ বা ফ্রিজার সেকশন যেটাকে বলি, আর একটা আছে ফ্রিজ। তো সর্বপ্রথম আমরা কথা বলবো ফ্রিজার অথবা সাধারণতভাবে একটা ফ্রিজ আমরা 1 বছর অথবা 2 বছরের জন্য পারচেস করে থাকি না, এটা লং টাইম ইউজের জন্য আমরা পারচেস করে থাকি। স্যামসাং এই কথা মাথায় রেখে তারা ব্যবহার করে 100% ভার্জিন ফুড গ্রেড প্লাস্টিক, যার কারণে আপনার খাবারে কখনো ময়শ্চারাইজার বা টক্সিকেটেড না হওয়ার সম্ভাবনা। স্যামসাংয়ের সকল নো ফ্রস্ট রেফ্রিজারেটরে ইউজ করা হয় এয়ার ব্লোয়ার্স। এয়ার ব্লোয়ার্সের মাধ্যমে একটা কম্পার্টকে ঠান্ডা বাতাস সরবরাহ করে। এই ঠান্ডা বাতাস আপনার খাবারের চারিদিকে ছড়িয়ে পড়ে, যার কারণে খাবারটাকে ঠান্ডা রাখে। ফ্রস্ট ফ্রিজের ক্ষেত্রে দেখা যায় যে খাবারের এক জায়গা বরফ এক জায়গা লিকুইড জাতীয় জমে থাকে, যার কারণে খাবারের নিউট্রিশনটা। স্যামসাংয়ে থাকছে ফুল প্যাক টেকনোলজি। এটা একটা অ্যামেজিং টেকনোলজি, যেটা অনেক সময় হয় যে আমাদের বাসায় লং টাইম ইলেকট্রিসিটি থাকে না, সেই ক্ষেত্রে আপনাকে ফুল প্যাক টেকনোলজিটা 12 ঘন্টা পর্যন্ত এটাতে ব্যাকআপ দিবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার ফ্রিজে থাকা খাবারটা। এরপরে আছে আমাদের স্যামসাং রেফ্রিজারেটরে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, যেটা থাকার কারণে আপনার ফ্রিজে কখনো ময়শ্চারাইজার বা জার্মস বা তেলাপোকা ঢুকতে পারবে না। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এটা ইউনিবডি স্ট্রাকচার, যেটার মাধ্যমে আপনি এটা খুব সহজেই এটা খুলতে পারবেন এবং এটা খুলে পরিষ্কার করতে পারবেন, আবার এটা সুন্দর মতো। এছাড়া আপনি আপনার ফ্রিজারকে কন্ট্রোলিং করতে পারবেন ভিতরে থাকা এই স্লাইডের মাধ্যমে। আপনি আপনার ফ্রিজের টেম্পারেচার চাইলে এখান থেকে কমাতেও পারবেন, আবার চাইলে এখান থেকে বাড়াতেও। এত সময় ধরে স্যামসাং রেফ্রিজারেটরের ফ্রিজার সেকশন নিয়ে কথা বললাম। এবার কথা বলবো স্যামসাং রেফ্রিজারেটরের নর্মাল অথবা ফ্রিজ। স্যামসাং এর রেফ্রিজারেটরের ফ্রিজ সেকশনের ফ্রিজ খুললেই সর্বপ্রথম দেখা যাবে একটা টাফ হ্যান্ড গ্লাস। স্যামসাং এর তাদের পরীক্ষিত এই গ্লাসটিতে 150 কেজি পর্যন্ত খাবার লোড নিতে সক্ষম। অনেকের মনে প্রশ্ন থাকে কেন এটা গ্লাস ব্যবহার করা হয়, কেন প্লাস্টিক নয়। তো সেই ক্ষেত্রে তাদের উত্তরে বলবো প্লাস্টিকে থেকে গ্লাসের ঠান্ডাটা ধরে রাখার ক্ষমতাটা বেশি। 2 নম্বর সেকশনে আছে ইজি স্লাইড। ইজি স্লাইড থাকার কারণে আপনি খাবার মজুত করার পরে আপনি খুব ইজিভাবে খাবারগুলো বের করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে বাসায় অনেক মুরব্বী পার্সন থাকে, যার কারণে খাবার তাদের জন্য খাবার বের করতে খুব ইজি ফিল হয়। আমাদের ডিটোরাইজেশন ফিল্টার। ডিটোরাইজেশন ফিল্টারের কাজ হচ্ছে এক খাবারের গন্ধ অন্য খাবারে ছড়াতে দেয় না। ফর এক্সাম্পল, আমরা বাসায় যখন মাংসের তরকারি অথবা মাছের তরকারি পাশাপাশি রাখি, এই ডিটোরাইজেশন ফিল্টারের কাজ হচ্ছে মাছের তরকারির গন্ধটা মাংসে না যেতে দেওয়া এবং মাংসের গন্ধটা মাছে না প্রবেশ করা। এরপরে আছে মসফেট জোন অথবা বিগ বক্স। এটাতে আপনি আপ টু 7 ডেজ পর্যন্ত খাবার সংরক্ষণ করতে পারবেন এবং 75% পর্যন্ত এই বক্সে আপনার খাবারের আর্দ্রতা ধরে রাখার সক্ষম। স্যামসাং এর সকল রেফ্রিজারেটরে ইউজ করে টপ এলইডি লাইট। টপ এলইডি লাইট থাকার কারণে অন্যান্য যে রেফ্রিজারেটরের লাইটগুলো ইউজ হয় তার থেকে আপনার ইলেকট্রিসিটি খুবই সেভ করে। এবং টপ এলইডি লাইট থাকার কারণে উপর থেকে নিচে পর্যন্ত সকল খাবারগুলো আপনি এক নজরে খুব স্পষ্ট পাবেন। রেফ্রিজারেটরে তারা ইউজ করছে বিগ বটলার, যেটাতে আপনি আপ টু 2 লিটার পর্যন্ত পানির বোতল এখানে আপনি সংরক্ষণ খুব ইজিলি ভাবে করে নিতে পারবেন। এছাড়া মাল্টি স্টোরেজ বাস্কেট নাম করে একটা অপশন দেওয়া আছে, যেটাতে আপনি আপনার বাসায় থাকা বাবুল যে কোনো চকলেট অথবা ভ্যাকসিন জাতীয় কোনো মেডিসিন আপনি এই বক্সে
প্রত্যেকটা রেফ্রিজারেটর ইউজ করে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি থাকার কারণে আপনি তিনটা বেনিফিট পাবেন। অ্যাজ লাইক 57% এনার্জি সেভিং পাবেন, এছাড়া নয়েজলেস, আপনি চাইলে আপনি এটা আপনার শোবার রুমেও রাখতে পারেন। 3 নম্বর হচ্ছে লংজিভিটির ক্ষেত্রে অনেক সময় হয় অনেক ফ্রিজ পারচেস করার পরে আমরা আলাদা স্টাবলাইজার কিনি। স্যামসাং তাদের প্রত্যেকটা রেফ্রিজারেটরের সাথে স্টাবলাইজার বিল্ট ইন করে দেয়। স্টাবলাইজার বিল্ট ইন করার ক্ষেত্রে আপনার সুবিধাটা হচ্ছে আপনার বাসায় অনেক সময় বিদ্যুৎ ওঠানামা করে, অ্যাজ লাইক আপ এবং লো, তো সেই ক্ষেত্রে ফ্রিজের কোনো তাদের রেফ্রিজারেটরে 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছর ফ্রি সার্ভিস এবং 2 বছর স্পেয়ার পার্টসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছে। এছাড়া তারা দিচ্ছে লাইফ টাইম ইনো সার্ভিস। আরও বিস্তারিত জানতে কল করুন 080000300। এছাড়া ভিজিট করুন www.transcomdigital.com। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।